সিলিং ফ্যান কেন খুলতে হয়? সিলিং ফ্যান অনেক সময় আমাদের কয়েল বাঁধার জন্য বা বেয়ারিং চেঞ্জ করার জন্য সিলিং ফ্যান খুলতে হয়। সিলিং ফ্যানের দুইটি কভার আছে, একটা হচ্ছে টপ কভার, একটা হচ্ছে রোটার কভার। তো অনেক সময় আমরা সিলিং ফ্যান খোলার সময় যে সিলিং ফ্যানের টপ কভার বা রোটার কভার যেটা আছে ওইটা অনেক সময় ভেঙে যায়। কারণ অনেক অনেক কোম্পানি আছে সিলিং ফ্যানের যে টপ কভার এবং রোটার কভার এটা খুবই পাতলা তৈরি করে, ওই কারণে হ্যামার দিয়ে বাড়ি দেওয়ার সাথে সাথে এটা ভেঙে যায়। তো আমরা সিলিং ফ্যান খোলার জন্য প্রথমত আমাদেরকে সিলিং ফ্যানের টপ কভার এবং রোটার কভার লাগানোর জন্য যে স্ক্রুপগুলো আছে এগুলো খুলে নিতে হবে। তো আমরা তিনোটা স্ক্রুপ খুলে নিব প্রথমে। তো খুলে নেওয়ার পর আমরা এখানে মার্কিং করে রাখবো, যাতে আমাদের পুনরায় সিলিং ফ্যানটি লাগানোর সময় মার্কিং দেখে আমরা বসাতে পারি। তো এক্ষেত্রে আমাদের সুবিধা হবে। আমরা তিনোটা স্ক্রুপ খুলে নিব। তো আমরা একটা একটা করে তিনোটা স্ক্রুপ খুলে নিব। খুলে নেওয়ার পর আমরা এমন তিনটা স্ক্রুপ নিতে হবে যেগুলোর ফ্যাঁসগুলো ফ্যানের স্ক্রুপের মতো হয় বা টপ কভার এবং রোটার কভারের স্ক্রুপের ফ্যাঁস অনুযায়ী, তবে ওইটার থেকে আমাদের লম্বা হতে হবে, 2 ইঞ্চি বা 3 ইঞ্চি নিতে হবে। তো আমাদের যে তিনোটা স্ক্রু আমরা এখানে বসাবো, তিনোটা স্ক্রুপের ফ্যাঁস যাতে আমাদের আগের স্ক্রুপের ফ্যাঁসের মতো হয় এবং এটা সাইজে যাতে একটু লম্বা হয়। তো আমরা বসানোর পর তিনোটা স্ক্রুপকে হ্যামার দিয়ে বাড়ি দিব, যাতে এখানে চাপের কারণে নেসেরটা বা রোটার কভারটা ছুটে যায়। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা বাড়ি দিচ্ছি। যদি আপনাদের বাড়ি দেওয়ার পরেও না ছুটে তাহলে কি করতে হবে সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমাদের বাড়ি দেওয়ার ফলে ছুটতেছে না, তো না ছুটার কারণে আমরা এখানে হিট দিব। তো হিট দেওয়ার জন্য আমরা যেটা ইউজ করছি ওইটার নাম হচ্ছে ব্লোটাস। তো এগুলো আপনারা মার্কেটে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ব্লোটাক্সটিতে আমরা আগুন লাগিয়ে নিব। আগুন লাগিয়ে নেওয়ার পর আমরা ফ্যানের যে বেয়ারিংটা আছে নিচের, ওই বেয়ারিংটা যে জায়গাটাতে থাকে ওইটাতে আমরা কিছুক্ষণ হিট দিতে হবে। হিট দেওয়ার ফলে আমাদের ফ্যানটা কিন্তু খুব সহজে খুলে যাবে। তো এখানে আপনারা অনেকে বলতে পারেন কতক্ষণ ধরে হিট দিবেন। তো আপনারা কিছুক্ষণ সময় ধরে এখানে হিট দিতে হবে, যাতে আপনাদের এখানে পাঙ্খার যে কভারটা আছে ওইটা গরম হয়। গরম হওয়ার ফলে আপনারা বাড়ি দেওয়ার সাথে সাথে পাঙ্খার টপ কভার এবং রোটার কভার দুটোটা আলাদা হয়ে যাবে। তো এক্ষেত্রে আপনারা যদি হিট না দেন তাহলে অনেক সময় দেখা যাচ্ছে আপনারা যে স্ক্রুপগুলো লাগিয়েছেন খোলার জন্য এগুলোতে বাড়ি দেওয়ার ফলে আপনার ফ্যানের যে কভারটা আছে ওইটা ফেটে যেতে পারে বা ভেঙে যেতে পারে। তো আপনারা ফ্যানটা যদি মেরামত করতে এসে যদি ভেঙে ফেলেন তাহলে কিন্তু আপনাদেরই ক্ষতি হবে। তার জন্য আপনারা এই ব্লোটাক্সটির সাহায্যে বেয়ারিং বরাবর হিট দিতে হবে। তো সেক্ষেত্রে আমরা যদি ন্যাসের বেয়ারিংটা খুলতে চাই, প্রথমত তো আমাদের ন্যাসের যে বেয়ারিংটা আছে ওইটা খুলতে হবে। ওইটা খোলার জন্য আমরা ন্যাসের দিক দিয়ে হিট দিব। আর যদি আপনারা উপরের বেয়ারিংটা খুলতে চান তাহলে উপরে দিয়ে হিট দিলেও হিট দিয়ে বাড়ি দেওয়ার ফলে খুলে যাবে। তো আমাদের এখানে কিন্তু আমরা হিট দিয়েছি কিছুক্ষণ ধরে। তো এবার আমরা কয়েকটা বাড়ি দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের ফ্যানের যে টপ কভার এবং রোটার কভার আছে ওইটা কিন্তু আলাদা হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমরা দুইটা বাড়ি দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের ফ্যানের টপ কভার এবং রোটার কভারটা কিন্তু আলাদা হয়ে গেছে। তো এবার আমরা এখানে বাড়ি দেওয়ার জন্য যে স্ক্রুপগুলো লাগিয়েছি ওইটা আমরা খুলে নিব একে একে। তো আমাদের তিনোটা স্ক্রুপ খুলে নিতে হবে। খুলে নেওয়ার পর আমরা ফ্যানের টপ কভার এবং রোটার কভারটা আলাদা করে দেখতে পারবো। তো দেখতে পাচ্ছেন এটা খুলে গেছে, দেখতে পাচ্ছেন আমাদের ফ্যানটা খুলে গেছে। তো এইভাবে আপনারা খুব সহজে আপনাদের সিলিং ফ্যান খুলতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের এই ফ্যানটাতে কিন্তু আমাদের ফ্যানের যে বেয়ারিংটা আছে ওইটা নষ্ট হয়েছে। তো আপনারা যদি কীভাবে ফ্যানের বেয়ারিং চেঞ্জ করতে হয় সেটা দেখতে চান, ফ্যানের যে বেয়ারিং আছে ওটা চেঞ্জ করতে হয় সেটা দেখার জন্য আপনারা আমাদের এই ভিডিওর পার্ট 2 দেখতে পারেন। তো যদি আপনাদের কাছে আমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর বুঝতে অসুবিধা হলে কমেন্ট করে জানাবেন। তো ভালো থাকুন, ধন্যবাদ।